हेलो फ्रेंड्स, वेलकम टू मेडिकल एंड फार्मेसी सल्यूशन। आज के एसमन आयुर्वेदिक सिराप নিয়ে বাংলা রিভিউ করব। এসমন আয়ুর্বেদিক সিরাপটি হলো একটি ব্রনসিয়াল অ্যাজমা বা অ্যালার্জিক কফ, অ্যাজমা বা ড্রাই কফ বা এক্সপেক্টরেন্ট হিসাবে কাজ করে। যাদের শরীরে সমস্যা হয়, মানে গলা খুসখুস করছে বা অত্যাধিক হারে কাশি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে শুকনো কাশি, নিঃশ্বাসের চাপ হচ্ছে, শুকনো কাশি বা সর্দি উঠছে না, তখন এই সিরাপটা ইউজ করা হয়। এটা বেশিরভাগ আয়ুর্বেদিক ডাক্তারবাবু ব্যবহার করে থাকেন। এই সিরাপটির মধ্যে 5 ml এর মধ্যে উপাদান আছে। কম্পোজিশন: বাসকা আছে, জোয়ান আছে, লাভাঙ্গা, লতা, কস্তুরি, কসিতোয়া, খিনকা, সুরাবি, নিম, কামিনী, মধু, সুগার, সোডিয়াম বেঞ্জোয়েট, পিউরিফাইড ওয়াটার, এগুলোর মধ্যে কম্পোজিশন আছে। এটা পুরোপুরি আয়ুর্বেদিক প্রপার্টি মেডিসিন। ডোজ যদি বাচ্চাদের হয় 5 ml করে দিনে 3 বার, বা যারা সিওপিডি পেশেন্ট, করোনারি অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, এবং যারা অ্যাডাল্ট পেশেন্ট তাদের 10 ml করে দিনে 3 বার বা 2 বার খাবার আগে দিতে হয়। এবং এটা কার্ডিয়াক অ্যাসমা যাদের আছে তাদের ক্ষেত্রে এই সিরাপটি ব্যবহার করা যাবে না। এই সিরাপটির দাম আছে 110 টাকা। এটা যে কোনো আয়ুর্বেদিক দোকানে পেয়ে যাবেন বা রিটেল দোকানেও পেয়ে যাবেন, ওষুধের দোকানে অর্ডার দিয়ে পেয়ে যেতে পারবেন। এটা জিএমপি সার্টিফাইড কোম্পানি বা গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস সার্টিফাইড কোম্পানি। এটা ম্যানুফ্যাকচারিং করেছে হার্বোকেম রেমেডিক্স ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা ভিডিওটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিও।